আজকের পর্বে করে দেখাবো আলু আর চিকেন দিয়ে ভীষণ মজাদার একটা কাটলেট রেসিপি। করে দেখাচ্ছি পটেটো চিকেন চিজ কাটলেট। ইফতারে আপনারা এটা পরিবেশন করতে পারেন, সবাই অনেক পছন্দ করবে। সচরাচর যেসব ইফতার আমরা তৈরি করি তার চাইতে একটু ডিফারেন্ট, বাট খেতে বেশ মজার। বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে। বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন, কারণ এটা খেতে বেশ মজার। চলুন দেখি পুরো রেসিপিটি দেখে নেই। এর জন্য আমি এখানে 3টা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। একটা পটেটো ম্যাশার দিয়ে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খেয়াল রাখবেন কোনো ধরনের আলুর যেন আস্ত দানা না থাকে। যদি আস্ত অংশ থাকে তাহলে আসলে ভালো হয় না, ভাজার সময় সেগুলো খুলে যায়। তাই একদম মিহিভাবে আপনাদেরকে ম্যাশ করে নিতে হবে। এখানে আমার পটেটো ম্যাশ করা হয়ে গিয়েছে। নিয়েছি 1 কাপ পরিমাণ সেদ্ধ চিকেন। আমি মুরগির বুকের মাংসের অর্ধেকটা সামান্য আদা, রসুন, লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর এটাকে বলে শ্রেডেড চিকেন। দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ ক্যাপসিকাম কুচি, এটা অপশনাল। ধনে পাতা কুচি দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। মিহি করে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আছে এখানে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এখানে 1 চা চামচ পরিমাণ লবণ নিয়েছি আমি। চাট মশলা দিলাম 1 চা চামচ, চিলি ফ্লেক্স 1 চা চামচ, ভাজা জিরার গুঁড়া 1/2 চা চামচ, কাঁচামরিচ 1 চা চামচ। ঝালটা নিজের স্বাদ মতো অ্যাড করতে পারেন। এবারে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে, এতে করে খুব সহজভাবে আমরা এই কাটলেটগুলো বা চপগুলো বানিয়ে নিতে পারবো। যে পরিমাণ বা যে সাইজের চপ বানাবেন সেই সাইজ অনুযায়ী আলুর মিশ্রণ নিয়ে মাঝখানে মোজারেলা চিজটা দিয়ে আবারও ভালোভাবে ঢেকে দিতে হবে আর চ্যাপ্টা করে চপের আকারে দিতে হবে। আপনারা চাইলে একটু লম্বাটে করে করতে পারেন, তবে আমি আজকের এই চপ বা কাটলেটগুলো লম্বা না করে এরকম গোল গোল বা চ্যাপ্টা করে করেছি। যে পরিমাণ আলু নিয়েছিলাম তাতে আমার 9টার মতো বড় সাইজের হয়েছে। আপনারা চাইলে আরও একটু ছোট করেও করতে পারেন। এখন এগুলোকে আমরা কোটিং করব। কোটিংয়ের জন্য প্রথমে ডিমে খুব ভালোভাবে চুবিয়ে নিতে হবে। ডিমে চুবিয়ে নেওয়ার পর আমরা ব্রেড ক্রাম্বসে খুব ভালো করে গড়িয়ে নিব। খুব ভালোভাবে এভাবে গড়িয়ে নেবেন। ব্যাস, একটা চপ বা কাটলেট আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা করে দেখাচ্ছি সেমভাবে। প্রথমে ডিমে খুব ভালোভাবে চুবিয়ে নিতে হবে, তারপর ব্রেড ক্রাম্বসে ভালোভাবে কোট করে নিতে হবে। খেয়াল রাখবেন কোনো অংশ যেন ফাঁকা না থাকে, না হয়তো ভাজার সময় খুলে যাবে। ভালোভাবে এই জন্য কোট করে নেবেন যেন ভাজার সময় এগুলো খুলে না যায়। আর এভাবে করে আমি সবগুলো কাটলেট কোটিং করে নিব। সবগুলো কাটলেট আমি কোট করে নিয়েছি। এখন আপনারা যদি এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে চান সেই ক্ষেত্রে এভাবে প্লেট সহ বা যে কোনো জিপলক বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। ভাজার 30 মিনিট আগে বের করে তারপর ভাজতে পারেন। কিছু ভেজে দেখাচ্ছি। এখন তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে মিডিয়াম হিটে। তারপর আমরা তৈরি করা চপ বা কাটলেটগুলো তেলের মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ এক পাশে ভাজার পর অন্য পাশে এগুলোকে উল্টে দিতে হবে। তো আমি এখন উল্টে দিচ্ছি।
এভাবে হালকা লালচে কালার করে আমি দুই পাশে ভেজে নিব। এই যে আমাদের কাটলেটগুলো ভাজা হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। যেগুলো ভাজা হয়ে গিয়েছে সেগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি, কারণ এর চাইতে বেশি ভাজা যাবে না। ভেতরে যেহেতু আমরা চিজ দিয়েছি, চিজটা গলে বের হয়ে যাবে। তো দর্শক, তৈরি হয়ে গেল আলু আর চিকেন দিয়ে ভীষণ মজাদার পটেটো চিজ চিকেন কাটলেট। আশা করছি ইফতারে আপনাদের এই মজাদার কাটলেটগুলো ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখতে পারেন নিত্য নতুন রেসিপির জন্য। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।